হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকের একটা যেটা ভিডিও আমি নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের মোবাইল কলের সমস্যার ব্যাপারে আর কি। তো তোমাদের যদি মোবাইলে কল আসছে, তোমরা বুঝতে পারছো না, মানে মোবাইলটা কোনো আওয়াজ করছে না অথবা ভাইব্রেশন করছে না, মানে কল আসছে তোমরা বুঝতে পারছো না, মোবাইলটা আওয়াজ করছে না, এই সমস্যা যদি তোমার হয়ে থাকে তো আজকের ভিডিওটা সম্পূর্ণটা তোমার জন্য। তুমি ভিডিওটা দেখো, আমি ভিডিওটার মধ্যে 3 থেকে 4টি টিপস দেবো। ঠিক আছে, 3 থেকে 4টি টিপস দেবো। এই টিপসের মধ্যেই তোমাদের কিন্তু মোবাইলটা ঠিক হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আমি মানে ভিডিও করাই ছেড়ে দেবো। আমি বলছি তোমাদের মোবাইলটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমি বলতে পারি যে তোমাদের মোবাইল ঠিক হয়েই যাবে। তো তোমরা ভিডিওটা দেখো লাস্ট অবধি, ঠিক আছে? আর যদি ভিডিওটা দেখে তোমাদের মোবাইলটা ঠিক হয়ে যায়, ঠিক আছে, তো আমার ভিডিওটাকে লাইক করে দিও। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো ভাই গাইস, আমি ভিডিওটা স্টার্ট করার সময় বলছি যে তোমাদের আমি মানে ফার্স্ট টিপস দিচ্ছি যেটা, ঠিক আছে? তো আরেকটা কথা গাইস, যে আমার চ্যানেল দ্য টিপস টুডে, এই চ্যানেলে তোমাদের স্বাগত, ঠিক আছে? তো এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য এবং চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথম টিপসটা হচ্ছে যে তোমরা যদি কল আসছে তোমরা বুঝতে পারছো না, মানে কল আসছে তোমরা কোনো আওয়াজ হচ্ছে না, তো তোমরা দেখো প্রথমে উপর থেকে আগে দেখো যে তোমাদের এই বাটনটা অন আছে নাকি, মানে এইরকম অবস্থায় আছে নাকি। এটা এইখানেও থাকতে পারে, এদিকেও থাকতে পারে, ঠিক আছে গাইস? তো এখানে এটা কিন্তু যেখানে খুশি থাকতে পারে, তো তোমরা এটাকে অফ করে রাখবে সবসময়, তাহলে কিন্তু তোমাদের মোবাইলটা আওয়াজ করবে, ঠিক আছে গাইস? তো এটা ফার্স্ট টিপস গেল। তো আমাদের সেকেন্ড টিপস যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের মোবাইলের সেটিংটা অন করে নেবে। সেটিং অন করার পর তোমরা এখানে অনেক মানে নিচেও যেতে পারো অথবা উপরেও দেখতে পারো। তোমাদের এই যে সাউন্ড যে দেখতে পাচ্ছ তোমরা, এই মানে এই লোগোটা, এই লোগোটার মধ্যে তোমরা যেখানে থাকো এই লোগোটা, তোমরা এই লোগোটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার সময় তোমরা কিন্তু এরকম একটা ইন্টারফেসে চলে যাবে, ঠিক আছে? এরকম পেজে চলে যাবে। তো তোমরা এরকম পেজে গিয়ে তোমাদের যে এই চারটে যে ইসে আছে, মানে সাউন্ড আর কি কানেকশন করা আছে, তো তোমরা এগুলা সম্পূর্ণটা বাড়িয়ে দেবে। চারটে থাকলে চারটেই বাড়িয়ে দেবে এবং যদি দুটো তিনটে থাকে তো দুটো তিনটে বাড়িয়ে দেবে। আর এখানে যদি তোমাদের রিংটং সেট না করা থাকে তো তোমরা কিন্তু এখান থেকে ক্লিক করে তো এখানে গিয়ে যে কোনো একটা রিংটং সেট করে দিতে পারো। তো আমি এটা রিংটং সেট করাই আছে আমার। তো এখানে রিংটংটা লেখা আছে ইনকামিং কল রিংটংস, ঠিক আছে? তো তোমরা এখানে এই মোটামুটি 4-5টা আছে, এগুলাকে তোমরা অন করে দেবে। তো এটা তোমাদের সেকেন্ড টিপস গেল, যে এই চারটে তোমরা সবসময় সাউন্ডটা বাড়িয়ে রাখবে, তাহলে কিন্তু তোমাদের মোবাইলটা মানে আওয়াজ তাহলে করবে। তো যদি এই টিপসে যদি তোমাদের মোবাইলটা ঠিক হয়ে যায় তাহলে তো কোনো ব্যাপার না। যদি এই টিপসে না ঠিক হয় তো নেক্সট টিপস যেটা আমি দিচ্ছি সেটা দেখো, অবশ্যই সেটাতে ঠিক হয়ে যাবে। তো নেক্সট টিপস দেওয়ার জন্য তোমাদের সবার বাড়িতে আশা করি হেডফোনস আছে, ঠিক আছে? হেডফোনস বা ইয়ারফোনস, ঠিক আছে? তো তোমাদের যেখানে হচ্ছে হেডফোনস বা ইয়ারফোনের যে তারটা থাকে, মানে ব্লুটুথ না, হ্যাঁ, এমনি তারওয়ালা যেগুলো থাকে, তো কেবলস আলা, তো ওই কেবলসটার যে মাথাটা থাকে তোমরা গান চালিয়ে, মানে গান চালিয়ে ডাইরেক্ট সেখানে ক্লিক করবে, সেখানে একটু ঘোরাফেরা করবে, মানে ভেতরে একটু মনে করো আম, কে হেডফোনের যে তারটা আছে, হেডফোনের যে কেবলটা আছে সেটাকে একটু ঘোরাফেরা করবে। ঘোরাফেরা করার পর তোমরা হেডফোনের তারটাকে মানে গান চালু করা অবস্থায় টাক করে মনে করো টেনে একদম বের করে দিবে। তখন তারপরে তোমরা মোবাইলটাকে অফ করে অন করবে, তারপরে দেখবে তোমাদের কল আসা স্টার্ট হয়ে গেছে, মানে আওয়াজ হচ্ছে। যদি সেটা সেক্ষেত্রে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা মানে সেরকম যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু তোমাদের এটা ঠিক হয়ে যাবে। যদি কোনো স্পিকারে ময়লা জমে থাকে তাহলে সেটা সরে যাবে। তো এইটা একটা টিপস ছিল। তো আমি এরপরে টিপসে যাচ্ছি। তো তোমাদের যদি এই কয়েকটা টিপসে যদি কাজ না হয় তো থার্ড টিপস যেটা হচ্ছে তোমরা কিন্তু মোবাইলটাকে রিস্টার্ট করে নেবে, ঠিক আছে? তো রিস্টার্ট করার জন্য কোথায় যাবে, তোমাদের যে পাওয়ার বাটনটা থাকে পাওয়ার বাটনটা তোমরা ক্লিক করে নেবে, ঠিক আছে? পাওয়ার বাটনটা ক্লিক করার সময় মানে ওটাকে আর কি একদম ধরে রাখবে, যেমন তোমরা মোবাইল সুইচ অফ করো তেমনই পুরো ধরে থাকবে। তো আমি দেখাচ্ছি। আমাদের এইরকম দুটো অপশানে এসেছে, তোমাদের কিন্তু 4টা অপশানও আসতে পারে বা 3টেও আসতে পারে। তো সমস্যা নেই, তোমরা খালি এখানে লেখাটা দেখবে, রিস্টার্ট কথাটা দেখবে, ঠিক আছে? রিস্টার্ট কথাটা লেখা থাকবে, তো রিস্টার্টে তোমরা ক্লিক করবে। তো তোমাদের কিচ্ছু করতে হবে না। 5 থেকে 6 মিনিট পরে দেখবে তোমরা মোবাইলটা অটোমেটিকলি সুইচ অফ হয়ে গেছে এবং অটোমেটিকলি সেটা অনও হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের খালি রিস্টার্টে ক্লিক করতে হবে, আর কিছুই করতে হবে না। তোমাদের মোবাইলটা অটোমেটিকলি সুইচ অফ হয়ে যাবে, আবার অটোমেটিকলি অন হয়ে যাবে। তো তোমাদের এটা একটা টিপস গেল, ঠিক আছে? রিস্টার্ট করবে। তো এই টিপসে রিস্টার্টেও যদি তোমাদের না হয়, ঠিক আছে, তো আমি বলছি এই কয়েকটা যে আমাদের টিপস দিলাম, এই কয়েকটা টিপসে যদি তোমাদের না হয় তো আমি বলবো যে তোমরা মোবাইলের দোকানে যাও, অথবা যে আশেপাশে তোমাদের মোবাইল টোবাইল মানে ইউজ করে, মানে মানে সারাদিন মোবাইল টোবাইল ইউজ করে, তো তারা জানে মোবাইলটাকে সফটওয়্যার মারা, সফটওয়্যার জিনিসটা নিয়ে আর কি। তোমরা দোকানে গিয়ে বলবে আমার মোবাইলটা সফটওয়্যার মেরে দাও, তো সেখানে দোকানে তোমরা মোবাইলটা সফটওয়্যার মেরে দিবে। অথবা যদি তোমার মোবাইলটা তুমি পাড়ার কাউকে দাও,
যে আমার মোবাইলটা অল্প সফটওয়্যার মেরে দাও, তো সেও কিন্তু তোমাকে সফটওয়্যার মেরে দেবে যদি সে জানে। তো তোমার যদি জানা থাকে নিজেরও, তাহলে তুমি সফটওয়্যারটা মেরে নাও, আর যদি না জানা থাকে তাহলে আমি বলবো তুমি দোকান থেকে গিয়ে মারাও, সেটা ভালো হবে। তাহলে কিছু হয়ে গেলে রিস্কটা দোকানের, মানে যেই দোকানে তুমি সারাই মোবাইলটা ঠিক করবে সেই দোকানের হবে। তো আমি বলবো তুমি যদি না জানো তাহলে মোবাইলটা দোকানে নিয়ে গিয়ে রিস্টার্ট মেরে আনো, ঠিক আছে। তো গাইজ তুমি যদি চাও যে রিস্টার্ট নিয়ে আমি একটা, যেমন এখানে ক্লিয়ার করে তোমাদের সমস্ত পয়েন্টগুলো বলে দিলাম, তো তুমি যদি চাও যে রিস্টার্ট নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে একদম মানে নিখুঁতভাবে আর কি, তাহলে আমাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু রিস্টার্ট নিয়েও একটা ভিডিও বানিয়ে দেবো। তো এটা আমার একটা টিপস গেল। তোমরা মোবাইলটা, আমি যদি তুমি বলবো তোমরা যদি না পারো, আর এই কতগুলো টিপসে যদি তোমাদের না হয়, তো লাস্ট টিপ যেটা আমি দেবো, এখনও দিইনি, মানে এই লাস্টের আগে যে টিপসটা আমি দিলাম যে তোমরা রিস্টার্ট করার কথা, তো রিস্টার্ট তোমরা সরি রিস্টার্ট না, আমি ভুল করে রিস্টার্ট বলছি, সফটওয়্যার যেটা বলছিলাম, সফটওয়্যারটা তোমরা কিন্তু দোকানে গিয়ে মারলেই ভালো হবে। তোমরা যদি না পারো, আর যদি পারো তাহলে তোমরাই মারতে পারো, ঠিক আছে। তো সফটওয়্যারটা তোমরা দোকানে গিয়ে মারলে ভালো হয়। তোমরা নেক্সট যেটা টিপস দিতে, আমি এটা লাস্ট টিপস দিচ্ছি। তো তোমাদের এই কটা টিপস যদি হয়ে যায় কাজ তো ভালো কথা, যদি না হয় তাহলে আমার লাস্ট টিপসে অবশ্যই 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 কাজ করবে, কাজ না হলে টাকা ফেরত, ঠিক আছে। আমি মানে অবশ্যই দাবা দিয়ে বলতে পারি তোমাদের কাজ হবেই। সেই টিপসটা জানো কি, তোমরা যদি এই কতগুলো টিপস, এই যতগুলো আমি টিপস দিলাম, যদি সেগুলোতে যদি কাজ না হয়, মোবাইলে যদি তোমাদের তাও কল আসার পর আওয়াজ না হয়, মোবাইল ভাইব্রেশন না করে, ঠিক আছে। তো গাইস আমি লাস্ট টিপস দেওয়ার আগে আরেকটা টিপস দিয়ে দিচ্ছি। তোমরা সেটিংটা অন করবে, সেটিং অপশন অন করার পর আবার সাউন্ডে যাবে, সাউন্ডে যাওয়ার পর তোমরা দেখতে পারবে যে এই যে লেখা আছে, কী লেখা আছে এখানে, অ্যাসেডিং রিংটং, অ্যাসকেডিং রিংটং, এটাকে তোমরা অফ থাকে অনেক সময় অনেকের মোবাইলে, তো তোমরা এটাকে কিন্তু অন করে রাখবে, ঠিক আছে। তো তোমাদের মোবাইলটা কিন্তু ভাইব্রেশন করতে থাকবে, ঠিক আছে। তো এটা আমরা অন থাকবে। আর যেটা আমি লাস্ট টিপ দিচ্ছি সেটা হলো, তোমরা মোবাইলের দোকানে গিয়ে তোমাদের স্পিকারটা চেঞ্জ করেই আসো, ঠিক আছে। এটাতে তোমাদের মোবাইল 100% আওয়াজ করবে। যদি এই সমস্যাগুলো, মানে আমি এর আগে যতগুলো টিপস দিলাম, তো সেই টিপসে যদি তোমাদের যদি মানে কাজ না হয়, অবশ্যই আমি এই টিপস যেটা দিলাম লাস্ট, সেটার মধ্যে তোমাদের কাজ হবেই। আর সেটা তোমরাও জানো যে সেটা আমাদের কাজ হবেই। তো তোমরা বলবো আমি এই কয়টা টিপসে আশা করি তোমাদের কাজটা হয়ে যাবে। মোবাইলটা রিস্টার্ট করার পরে কিন্তু হয়ে যেতে মানে বাধ্য মোবাইলটা, যদি তাও না হয় তাহলে কিন্তু তোমার স্পিকারে প্রবলেম, তুমি মোবাইলটা স্পিকার দোকানে নিয়ে যাও, দোকানে নিয়ে গিয়ে স্পিকারটা চেঞ্জ করে নিয়ে আসো। তো গ্যাস আমার এই কয়টা টিপস ছিল আজকে। যদি এই টিপসে যদি তোমাদের কাজ না হয়, কিন্তু আমি জানি আশা করি সবারই হবে, ঠিক আছে। যদিও না হয় তাও তুমি আমাকে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি ইউটিউবে ভিডিও করা ছেড়ে দেবো, ঠিক আছে। সেটা আমাকে যুক্তিসহ দেখাতে হবে যে তোমার মোবাইলটা কাজ করছে না। তো তুমি এখন দেখো, যদি তোমার মোবাইলটা মানে ঠিক হয়ে যায়, তো আমি যতগুলো টিপস দিলাম ততগুলোতে টিপসে যদি তোমার মোবাইলটা ঠিক হয়ে যায়, তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে, এবং যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে, তোমার যদি কাজ হয়ে থাকে, তাহলে কিন্তু ভিডিওটাকে লাইক করে দিও। তো গ্যাস ভিডিওটা আজ এই পর্যন্তই থাকলো, আমি আর বেশি কিছু দেখালাম না, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। এতটুকুই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলবে, আর কোন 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 টিপসটা তোমার কাজে লেগেছে এবং কোন টিপসটা দিয়ে তোমার মানে মোবাইলটা ঠিক হয়েছে, তো সেটাও আমাকে বলবে। তো এটুকুই আজকের জন্য। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততদিনের জন্য বাই বাই, সবাই ভালো থেকো।